আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি নাতাশা আছি আপনাদের সাথে। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেলে একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি কোনো রকমের রেসিপি শেয়ার করব না। আজকে আপনাদের সাথে খুবই একটা ইম্পর্টেন্ট টিপ শেয়ার করব, হোমমেড রেমেডি বলতে পারেন। যেহেতু বাচ্চাদের এখন সিজন চেঞ্জ বা যে কোনো সময়ই বাচ্চারা অনেক বেশি অসুস্থ হয়ে যায়, সর্দি কাশি লেগেই থাকে। তো বড়দের থেকে কিন্তু ওরা বেশি ইফেক্টেড হয় এগুলোতে। এজন্যই আজকে আপনাদের সাথে আমি দুটো হোমমেড রেমেডি শেয়ার করব, যেটা খুবই হেল্পফুল এবং আমি আমার বাচ্চাদের ক্ষেত্রে সবসময় অ্যাপ্লাই করে থাকি। আর আয়ানও একটু অসুস্থ, তো ভাবলাম ওর সাথে আমি যেহেতু এটা করছি তো আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমার অনেক ভিউয়ার্স আপুরা আছেন যাদের ছোটো ছোটো বেবি আছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতেই। তো ভিডিওর মূল পর্বে চলে আসছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এটা আমি নর্মাল টেম্পারেচারের পানিটা ইউজ করছি এখানে। তো এখন এখানে দিয়ে দিব আমি থেতলানো আদা। তো এখানে আদার মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল আর অ্যান্টিফ্ল্যামেট উপাদান, যা হচ্ছে সর্দি কাশিতে কিন্তু অনেক বেশি কার্যকারী। আর এটা কিন্তু শরীরে যে কোনো রকমের ইনফেকশন বাড়তে অনেক বেশি সাহায্য করে আর শরীরটাকে কিন্তু উষ্ণ রাখতে অনেক বেশি হেল্প করে। আর আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে চিমটি পরিমাণে গোলমরিচ গুঁড়ো ইউজ করেছি। এখানে আমি 3-4টা গোলমরিচকে একটু গুঁড়ো করে নিয়েছি। তো আমার পানির পরিমাণটা যেহেতু হাফ কাপ, সেই অনুযায়ী আমি এখানে চিমটি পরিমাণে ইউজ করেছি। এখানে প্রায় 3-4টা হবে। তা আপনারা 3-4টা গোলমরিচকে হামান দিস্তায় থেতে এখানে দিয়ে দিবেন। আর গোলমরিচে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যা আমাদের ভিতরে যে জার্ম বা ইনফেকশন জমে যায় সেটা কিন্তু মারতে অনেক বেশি সাহায্য করে। আর এটাও কিন্তু বডিকে অনেক উষ্ণ রাখতে সাহায্য করে। আর গোলমরিচে কিন্তু আরেকটা উপাদান আছে যেটা আমাদের কাশি কমাতে অনেক বেশি সাহায্য করে, সেটা হচ্ছে ক্যাপাসাইসিন। তো এটা কাশির জন্য সবচেয়ে ভালো একটা উপাদান হচ্ছে গোলমরিচ। অবশ্যই গোলমরিচটা খাবেন আপনারা যখন কাশি খুব বেশি থাকবে। আপনারা গোলমরিচটা জাস্ট কয়েকদিন কন্টিনিউ 3-4 দিন করবেন, দেখবেন যে আপনাদের কাশি চলে যাবে। তারপর এখানে 2টা লবঙ্গ দিয়েছি। আর লবঙ্গের তো জুড়ি নেই, ঠান্ডার মধ্যে একটু খুসখুস কাশির জন্য কিন্তু লবঙ্গটা অনেক বেশি আমাদের বডিতে কাজ করে। তো সব কিছু এখন 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিব। নামিয়ে একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। তো এটা এ পর্যায়ে কিন্তু অনেক বেশি গরম, এখনই এটা আমি বাচ্চাদেরকে খাওয়াবো না। আর একটু যখন ঠান্ডা হয়ে যাবে, খুব বেশি ঠান্ডাও করব না, কুসুম যেটা থাকে কুসুম গরম অবস্থাতে এটা খাইয়ে দিব আমি। তো এটা বাচ্চাদের বয়স ভেদে এক একজন এক এক রকম পাবে। তো এখন যেহেতু আমার আয়ানের জন্য করেছি, আজকে আয়ান হচ্ছে 3 বছর। তো সেই ক্ষেত্রে ওকে আমি 3 টেবিল চামচ দিব। আমি যেটা চামচ দিয়ে নাড়ছি সেই চা চামচ দিয়ে আমি 3 চামচ দিয়ে দিব। এটা বাচ্চার বয়স যত বেশি হবে এটা সেই অনুসারেই দিতে হবে। তো এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিচ্ছি, কুসুম গরম করে নিচ্ছি আর কি। তো এখন এই পর্যায়ে এটা কিন্তু কুসুম কুসুম গরম আছে। আর এই পর্যায়ে আরেকটা উপকরণ মিক্স করছি এখানে, সেটা হচ্ছে মধু। তো মধুটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো কাজ করে। আর মধুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের অ্যান্টিসেপটিক আছে, যেটা বডির মধ্যে খুব ভালো কাজ করে। আর মধু কিন্তু প্রাচীনকাল থেকেই সবাই ব্যবহার করে আসছে। আর মধুটা যদি ভালো হয় তাহলে কিন্তু খুব চটজলদি এটা বাচ্চাদের বডিতে কাজ করে এবং বাচ্চাদের পটির সাথে কিন্তু ঠান্ডাটা খুব ইজিলিভাবে বের হয়ে যায়। তো বাচ্চারাও খুব তাড়াতাড়ি এটা থেকে মুক্তি পেতে পারে। তো এখন হচ্ছে এটা সম্পূর্ণভাবে খাওয়ানোর জন্য পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি তার আয়ানকে খাইয়ে দিব আর কি। তো আমি যেহেতু চামচের সাহায্যে খাওয়াবো না, আমি যে বাচ্চাদের যে ওষুধের যে ছোটো ছোটো কাপগুলো আমরা মেডিসিনের সাথে পেয়ে থাকি, তো সেই কাপগুলো দিয়ে আমি ওকে খাইয়ে দিব। এটা আমি তানহার বেলাও করে থাকি। আর এটা কিন্তু আমি দিনে 3 বার দিয়ে দিব, মেডিসিনের মতোই সেম প্রসেসে 3 বার দিয়ে দিই আমি। তো এখন হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছি। আর আয়নের অনেক বেশি কাশি হয়, কারণ যেহেতু ওর একটু ঠান্ডার সমস্যা আছে, নিউমোনিয়ার সমস্যা ছিল ছোটোবেলায়। এই জন্য ওর ঠান্ডাটা লাগলে ওকে নেবুলাইজিং করতে হয়। এই জন্য আমি প্রথমে স্টেপে ওকে খাইয়ে দিচ্ছি, যেন ও বেশি উইক না হয়ে যায় ও। তো তারপর চলে আসলাম আরেকটা রেমেডিতে, যেটা আমি এটার পাশাপাশি অ্যাপ্লাই করি। সেটা হচ্ছে বুকে যখন অনেক বেশি কফ জমে যায়, সেই ক্ষেত্রে রসুনটার কিন্তু জুড়ি নেই। আর রসুন কিন্তু প্রাচীন যুগ থেকে আমাদের রসুনের ব্যবহার চলে আসতেছে ঠান্ডার জন্য। তো আর রসুনে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিসেপটিক থাকে, যা ঠান্ডা কমাতে ভীষণভাবে সাহায্য করে। তো এখন রসুনটাকে আমি একটু থেতলে নিয়েছি হামানদিস্তায়। এখন যেটা করব, চুলায় একটা ছোট বাটি বসিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেলটা তো শরীর গরম রাখতে এত বেশি হেল্প করে। তো আমরা এখন নানা রকমের তেল ইউজ করি, অলিভ অয়েল তেল ইউজ করি, তবে সরিষার তেলটার মতো কিন্তু ভালো আর কোনো কাজই করবে না। সরিষার তেলটাই বেস্ট আমার কাছে মনে হয় বাচ্চাদের ঠান্ডার সময় ইউজ করার জন্য। তারপর এখানে কিছুটা দিয়ে দিলাম কালো জিরা আর দিয়ে দিচ্ছি রসুন। চুলার জালটা কিন্তু খুবই লো হিটে আছে। এখন এই সবগুলোকে খুব ভালোভাবে একটু জাল করে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত ফ্লেভারটা উঠছে। একটা কিন্তু সুন্দর ফ্লেভার আসে, রসুন, সরিষার তেল আর কালো জিরা জাল দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। তো আপনারা চাইলে এখানে জয়েন দিতে পারেন, জয়েন আছে আমরা পানের সাথে খেয়ে থাকি, তো সেই জয়েনটাও দিয়ে দিতে পারেন। তো এখানে কালো জিরাটাও কিন্তু খুব ভালো হেল্প করবে, আর রসুনও কিন্তু খুব ভালো কাজ করবে। তো রসুনটা ভালো, ভিতরে যে ইনফেকশন জার্মটা আছে সেটাকে কিন্তু একদম বুকের মধ্যে যে জমে থাকে কফটা, সেটাকে কিন্তু একদম হালকা করে ফেলবে। তো আস্তে আস্তে বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করবে। এটা যতদিন ঠান্ডা থাকবে সেই কয়েকদিন আমরা অ্যাপ্লাই করব, 3-4 দিন অ্যাপ্লাই করার পরে দেখবেন যে একটা ভালো রেজাল্ট পেয়ে যাচ্ছেন। আর বাচ্চা কিন্তু খুবই আরামে ঘুমাবে রাত্রেবেলা, যে ঠান্ডার যে একটা কষ্ট সেটা কিন্তু হবে না। তো এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো এটা গরম থাকা অবস্থায় অবশ্যই অ্যাপ্লাই করা যাবে না। আর ছাঁকনিতে যে উপকরণগুলো আছে সেটা দিয়ে কিন্তু আমি তেল আরেকবার গরম করে অ্যাপ্লাই করতে পারবো। তো এখন আমি 2 বেলার জন্য জাস্ট নিয়েছি। এটা কিন্তু উষ্ণ গরম অবস্থাতেই ইউজ করতে হবে, একদম ঠান্ডা করে ব্যবহার করা যাবে না। তো আমি কীভাবে ম্যাসেজ করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আয়নের সর্দিও লেগেছে অনেক বেশি, তো বুকের মধ্যে একটু একটু ঘ্যার ঘ্যার শব্দ হয় বাচ্চাদের যখন ঠান্ডা লেগে যায়। তো এভাবে অ্যাপ্লাই করলে খুবই ভালো কাজ করবে। তো ইনফেকশনটা তাড়াতাড়ি সেরে যাবে আর বুকের কফটা কিন্তু গলে যাবে। তো সেটা ও কাশির মাধ্যমে মুখ দিয়েও আসতে পারে বা পটি দিয়েও বের হয়ে যেতে পারে। তো এখন হাতটাকে খুব ভালোভাবে তেলটাকে আগে ম্যাসেজ করে হাতটাকে গরম করে নিচ্ছি। তারপর আমি এটাকে ওর বুকের মধ্যে মালিশ করছি। খুবই আলতো হাতে মালিশ করতে হবে। তো আশা করছি আজকে এই ভিডিওটা আমার আপু ভাইয়াদের সবার অনেক বেশি হেল্প হবে। এটা বড়দের ক্ষেত্রেও কিন্তু আপনারা সেম প্রসেসই অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন খুব ভালো কাজ করবে। তো সেম প্রসেসে গলায়ও আমি অ্যাপ্লাই করে দিব। অনেকে টনসিলে প্রবলেম থাকে, ঠান্ডা লেগে যায়, গলা ব্যথা হয়, তো সেই ক্ষেত্রে এটা ম্যাসেজ করলে কিন্তু খুব ভালো কাজ করে। আর এখানে আরেকটা টিপস বলে দিই, নাভির মধ্যে কিন্তু সরিষার তেল দিলে কিন্তু ঠোঁট শুকিয়ে যায় না, মানে বাচ্চাদের যে ঠোঁট শুকায়, কারণ শীতকালে এমনিতেই সব কিছু ড্রাই হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা সরিষার তেলটা বাচ্চাদের নাভিতে রেগুলার ইউজ করবেন, দেখবেন যে ওদের ঠোঁট কিন্তু শুকাবে না। আর সর্দির মধ্যে এটা সবচেয়ে বেশি হয়, যেহেতু মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হয়, সেক্ষেত্রে ঠোঁটটা অনেক বেশি ড্রাই হয়ে যায়। তো নাভিতে তেল দিয়ে রাখলে কিন্তু ঠোঁটটাও ড্রাই হবে না। তো এখন আমি সেম প্রসেসে গলার মধ্যে ম্যাসেজ করে নিচ্ছি। এইভাবে কিন্তু বাচ্চা অনেক বেশি আরাম পাবে আর রাতেও কিন্তু খুব ভালো ঘুমাতে পারবে, শরীরটা অনেক বেশি উষ্ণ থাকবে। তো সেম প্রসেসে আমি হাত পায়ের তালুতেও দিয়ে নেব, কারণ বাচ্চারা যেহেতু মানে আমাদের মতো তো এক জায়গায় স্থির হয়ে বসে থাকে না, ওরা ঠান্ডার মধ্যেও অনেক জায়গায় অনেক রকমের দুষ্টমি করে। তো দেখা যায় যে পানি ধরে, এটা করে ওটা করে, হাত সব সময় ঠান্ডা থাকে, আর এভাবেই কিন্তু ওরা বেশি ইফেক্টেড হয়ে যায়। তো এই জন্যই বাচ্চাদের হাত পায়ে এভাবে সরিষার তেল ম্যাসাজ করে দিলে কিন্তু শরীরটা অনেক ভালো গরম থাকবে, আর বাচ্চাদের অসুস্থ হওয়ার চান্স কিন্তু অনেকটাই কমে যাবে। তো এইভাবে ঠান্ডায় আপনারা আপনাদের বেবিদের টেক কেয়ার করতে পারেন। আশা করছি আজকে ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।